রিঙ্কু ডায়েরি পেজে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ব্লগ আপনারা দেখেন, এর জন্য সবাইকে ধন্যবাদ, নমস্কার এবং সত্যি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমার ব্লগ আপনারা দেখেন। তো আপনাদের জন্য আমার লেখা আজকে একটা কবিতা আপনাদের শোনাবো। আমি যখন কবিতা লিখি আমার মনে হয় আমি কারোর সাথে শেয়ার করলে আমার ভালো লাগে, কারণ নিজের লেখা সৃষ্টিতে তো সবই আনন্দ। আপনারা সবাই জানেন, আমি যদি একটা গাছ লাগাই তার যখন ফুল হয় ভীষণ আনন্দ হয়। তো তেমন আমি যখন লিখি কোনো কিছু তখন আমার সত্যিই খুব ভালো লাগে। আর সেই ভালো লাগাটা আরও ভালো হয়ে যায় যদি আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি। তো আমার সত্যি একটা ফেসবুক একটা অনেক বড় প্ল্যাটফর্ম যেখানে আমি আমার এই লেখা সবার সাথে শেয়ার করতে পারি। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্টে প্লিজ জানাবেন। আমি শুরু করছি আমার লেখা গদ্যের কবিতা। মেঘ তুমি কার? মেঘ তুমি কার? বৃষ্টির না আকাশের? পুরো আকাশ জুড়ে থাকো তুমি, সমস্ত দেশ ঘুরে বেড়াও বৃষ্টিকে সঙ্গী করে। অথচ যখন তোমার মন চায় তখনই তোমার ভয়াল চেহারা দেখিয়ে বৃষ্টিকে ছুঁড়ে ফেলে দাও মাটিতে। বৃষ্টির গন্ধ, বর্ণ, ঝাঁঝ কেড়ে নিয়ে তাকে ফেলে দিতে এক মুহূর্তও সময় লাগে না তোমার। বৃষ্টির বর্ণ কেড়ে নিয়ে তুমি কখনো কালো কখনো সাদা হয়ে আকাশ জুড়ে তোমার খেলা চালিয়ে যাও। তবে কি তুমি আকাশের? তুমি কি আকাশকে ভালোবাসো, নাকি আশ্রয় হিসাবে শুধু ব্যবহার করে যাও? যখন তুমি তোমার দৈত্য রূপ ধারণ করো তখন তো আকাশটাকেও ঢেকে দিতে নিজের আধিপত্য দেখাতে ব্যস্ত হয়ে যাও। কোনটা তুমি? চিনতে পারি না আমি তোমায়। বড্ড অচেনা মনে হয়। কেন? তুমি কি ভাবতে পারো না বৃষ্টি তোমার আপনজন? বৃষ্টি তো সবসময় তোমার সঙ্গে থাকে। মাটিতে যখন বৃষ্টি পড়ে বৃষ্টির কি হয় তা কি তুমি কখনো ভেবে দেখেছো, নাকি দেখার প্রয়োজনই মনে করনি? এদিকে বৃষ্টি যখন মাটিতে পড়ে মাটির গন্ধ তৈরি করে দেয়। বৃষ্টির গন্ধে পৃথিবী গর্বিত হয়ে বাতাসকে ডেকে বলে, বাতাস তুমি গাছকে বলো নতুন করে সাজতে। পাখিকে বলো তার পাখনা ভিজিয়ে নাচতে। ফুলকে বলো বৃষ্টি মেখে একেবারে রং মিলিয়ে ফুটতে। আর নদীকে বলো তার তরঙ্গের বেনি দুলিয়ে নববধূ রূপে সাজতে। যাও সমুদ্রকে গিয়ে বলো সে যেন তার পুরুষ সিংহের গর্জন থামিয়ে ভালোবেসে নদীকে কাছে ডাকে নেয়। পৃথিবীর অহংকার হলো বৃষ্টি, বর্ষার রূপের চাবিকাঠি হলো বৃষ্টি। বৃষ্টি সমস্ত জগৎ সংসারকে জীবন সুধা দান করে, নিজেকে বিলিয়ে দেয় অন্যের কল্যাণে। যুগ যুগ ধরে ফিরে বারে বারে দেশ থেকে দেশান্তরে, এক রূপ ধরে প্রাণ সুধা দানে জন্ম জন্মান্তরে। নিয়তির অমোঘ নিয়মে একদিন মেঘ এসে দাঁড়ায় বৃষ্টির দ্বারে। সে চায় নিজের জীবন সুধা, নিজের অস্তিত্ব রক্ষা করতে। সেদিন কিন্তু বৃষ্টি তাকে ছুঁড়ে ফেলে দেয় না। নিজের সব কিছু দিয়ে তার অস্তিত্ব রক্ষা করতে সে চায়। নিজেকে রোদে আগুনে পুড়িয়ে সমস্ত জ্বালা সহ্য করে গরম বাষ্পে নিজেকে দগ্ধ করে মেঘের জীবন দান করে। মেঘ কি কখনো পারবে বৃষ্টির এই আত্মবলিদানের দাম দিতে? কখনো কি
বৃষ্টিকে পারবে বুঝতে? বৃষ্টিকে নিয়ে মেঘের খেলা এভাবেই চলতে থাকবে, নাকি কোনো দিন বৃষ্টির অস্তিত্বে গৌরবান্বিত হয়ে মেঘ বলবে, বৃষ্টি, আমি তোমায় বড্ড ভালোবাসি। ওগো বৃষ্টি, আমার সব কিছুতেই তোমাতে অর্পণ, তোমার ভালোবাসায় আমি তোমাতেই সমর্পণ। জানি না আমি কেমন আবৃত্তি করতে পারলাম। তো এই কবিতা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন প্লিজ কেমন হচ্ছে। আজকের মতো টাটা।